আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক গোলাম মুস্তাফিজুর রহমান, লোকাল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। ইউটিউব চ্যানেল হেলথ বিডি, ফেসবুক পেজ এমডি গোলাম মুস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমি বিভিন্ন মানুষের শরীরের বিভিন্ন অংশের পরিচিতি কিছু কিছু আপনাদের মাঝে দিই এবং কোন কোন জায়গায় কিভাবে রোগগুলো আক্রমণ করে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও কভারের জন্য এবং অপরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আসি আজকের যে ভিডিওটা করব তার নামটা হচ্ছে হুপিং কাশি। এটা আমি আর আগে একটা ভিডিও অবশ্যই আপনাদের মাঝে দিয়েছি। শ্বাসনালীতে কি কি রোগ আক্রমণ করে তার মধ্যে হুপিং কাশি। হুপিং কাশি বা কফ এটা বিভিন্ন প্রকার বীজাণু, জীবাণু, ভাইরাস দ্বারা আক্রান্ত করে। এটা সাধারণত বেশি বাচ্চাদেরকেই আক্রান্ত করে। শিশুরা এই রোগেতে বেশি ভোগে। আবার দেখা যায় যেগুলো লোক দুর্বল অবস্থা হয়ে যায়, খুব দুর্বল হয়ে যায়, তাদের গণ্ডমালাযুক্ত লোকের বেশি হয়। এই রোগটি টনসিল যাদের আছে বা থাইরয়েড যাদের আছে তাদের বেশি কাশি হয়। সর্দি কাশি যখন শুকনো হয়ে যায় তখন খুব তাড়াতাড়ি বুকে ব্যথা আসে, মাথায় ব্যথা আসে এবং সেটা বিপজ্জনক অবস্থায় নিয়ে যেতে পারে। আমরা আক্রমণ সম্পর্কে জানলাম, বিস্তারিত আমি সর্দির আক্রমণ সম্পর্কে বিগত ভিডিওতে বলেছি। এখন আসব যে আসলে এর লক্ষণটা আমরা কি করে বুঝবো যেটা আসলে হুপিং কাশি হয়েছে বা কাশি হয়েছে। শুনে আমরা বুঝবো সে অবিরাম কাশতেছে। আমি কিন্তু দুটো রোগের কথা উল্লেখ করছি, এই দুটো মনে রাখবেন, যে টনসিল অথবা থাইরয়েডের কারণেও হুপিং কাশি বেশি হতে পারে। আচ্ছা, অবিরাম কাশি হয়, চোখ দিয়ে অনেক সময় জল পড়ে, কাশিতে অনেক সময় বনও করে ফেলে দেয়। আবার দেখা যায় কাশি উঠে না, দম মানে এই দমটা বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়। ট্রাচিয়া ও ব্রঙ্কাস এই দুটা আক্রান্ত হয়, অর্থাৎ গলা যে ব্রঙ্কাসটা আছে সেটা আক্রান্ত হয়ে যায়। রুগী পিপাসায় অস্থির হয়ে যায়, ঘাড়ে পিঠে ব্যথা হতে পারে, হাতে পায়ে ব্যথা হতে পারে। অনেক সময় ফেনা ফেনাযুক্ত তার গলা থেকে কফ বা কাশি বের হয়ে আসে। এগুলোই লক্ষণ। এখন আসি আমরা নিরাময়ের জন্য বা চিকিৎসার জন্য। এর জন্য অবশ্যই আপনি একজন ভালো চিকিৎসক মনস্থ করবেন এবং তার কাছে যাবেন। যাবারের পরে উনি আপনাকে দেখবেন, বাহ্যিকভাবে দেখবেন। যদি মনে করে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে, আমি যে দুটো রোগের কথা উল্লেখ করেছি সেগুলো যদি মনে করেন উনি দেখবেন, অবশ্যই দেখে আপনাকে ব্যবস্থাপত্র দিলেই উপরওয়ালার ইচ্ছায় আপনি সুস্থ হয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা আমার ভিডিও অনেক দেখেন, অনেক শোনেন,
অন্য ভিডিও দেখবেন এই আশাবাদ ব্যক্ত রেখে, এবং আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে হায়াত দারাজ করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।